ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাকাণ্ড। শ্রীরামের রাজাভিষেক। এদিকে বশিষ্ঠ ঋষি যত বিপ্রগণে ডাকাইয়া আনিলেন নিজ সন্ধানে। সবারে কহেন তিনি মধুর বচন, নিবেদন করি তাহা শুনুন এখন। আজি হয় শুভক্ষণ অতি সুখকর, আজ্ঞা দেও সবে দ্বিজাতিনি কর। ইষ্টমনে অনুমতি কর সর্বজন, সিংহাসনে রামচন্দ্র বসুন এখন। বশিষ্ঠের এই কথা শুনিয়া শ্রমে মহাসুখী দ্বিজগণ হন মনে মনে। বলিলেন মিষ্টভাষে তাহারে তখন, রাম অভিষেক বাঞ্ছে বিশ্বে সর্বজন। ইহাতে বিলম্ব নাহি কর ঋষিবর, রামের বসাও তরা সিংহাসন পর। সুমন্ত্রে ডাকিয়াবে বশিষ্ঠ সুমতি, কহিলা সুমন্ত্র শুনো আমার ভারতে। রাম অভিষেক হেতু কর আয়োজন, ইহাতে বিলম্বে আর নাহি প্রয়োজন। শুনিয়া সুমন্ত্র গেল আনন্দিত বনে, সাজাতে লাগিল সব বিবিধ বিধানে। অশ্ব গজ রথ আদি সকল সাজায়, মঙ্গল সারথি যত তরিতে আনায়। প্রেরণ করিয়া আনা ধানে দূতগণে, আনায় সামগ্রী যত না হয় গণনে। এইরূপে আয়োজন করিয়া সকলে, পুনশ্চ সুমন্ত্র আসে বশিষ্ঠ গোচর। তাহার চরণ যুগে করিলা বন্দন, পুনশ্চ আদেশ তার করিয়া গ্রহণ। সাজাতে আরম্ভ ক্রমে অযোধ্যা নগরী, যেরূপে সর্বথা হয় জনমনোহারী। দেবগণ শূন্যে করে পুষ্প বরিশন, সুমন্ত্রে ডাকিয়া রাম কহেন তখন। সখাগণে স্নান করি পরাও প্রথমে, রিয়া সুমন্ত্র আজ্ঞা দিল ভাতৃগণে। সুগ্রীবাদি রাম সখা ডাহারা ছিল, মিত্রগণ সবাকারে স্নান করাইল। তারপর দয়াময় রাম রঘুপতি, ভরতে আনান ডাকি অতি শীঘ্র গতি। জটা আদি বান্ধা ছিল ভরতের শিরে, মোচন করেন রাম তাহা নিজ করে। ভাতৃগণে যথাবিধি করালেন স্নান, ভকত বৎসল রাম করুণা নিধান। রামের নম্রতা যাহা বিদিত সংসারে, ভরত সৌভাগ্য আহা কি বর্ণিতে পারে। অনন্ত হন না হন প্রভু বর্ণিতে সক্ষম, সৌভাগ্য আধার হয় ভরত সুজন। গুরুর আদেশ পরে ধরি শির পরে, কাটালেন নিজ জটা রাম হর্ষ ভরে। যথাবিধি স্নান আদি করি সমাপন, পরিলেন সর্বঙ্গে বিবিধ ভূষণ। কোটি কাম যিনি অঙ্গ শোভিল তাহায়, সে স্বভাব বর্ণিতে শক্তি কাহার না জুয়ায়। এদিকে শাশুড়িরা সীতাকে লইয়া, আদরে যতন দিলা স্নান করাইয়া। মনোহর বস্ত্র আর দিব্য অলঙ্কার, পরায়ে দিলেন তবে অঙ্গেতে সীতার। প্রতি অঙ্গে বিভূষণ করিয়া ধারণ, ধরিলা অপূর্ব শোভা জানকী তখন। শ্রীরামের চা বাম দিকে শোভিলা রূপসী, নিখিল বিশ্বের যেন যত রূপ রাশি। শোভা দেখি শাশুড়িরা আনন্দে মগন, মানিলা সকলে নিজ সফল জনম। হেনকালে ব্রহ্মা শিব আর ঋষিগণ, বিমানে চড়িয়া শূন্যে করে আগমন। সুখরাজ্যে রাম রাজ্য দর্শন করিতে, উপস্থিত হন তবে পুলকিত চিতে। বশিষ্ঠ রামের হেরি প্রেমে নিমগন, আনিলেন তরাগতি রত্ন সিংহাসন। তেজ দয়াময় যেন দেব দিবাকর, বর্ণিব কেমনে অহ বিমুগ্ধ অন্তর। বিপ্রগণে প্রণমিয়া শ্রীরাম তখন, করিলেন সিংহাসনে সুখে আরোহণ। রামের বামেতে বর্ণিত শোভিল কিবা জনক নন্দিনী, বামেতে বন শোভিল কিংবা জনক নন্দিনী। আনন্দিত হন হেরি যত ঋষি মুনি, বেদ মন্ত্র পাঠ করে যত বিপ্রগণ। দেবগণ জয় জয় করে উচ্চারণ। বশিষ্ঠ তিলক দেন রামের কপালে, তারপর দেন যত বিপ্রগণ মিলে। মাতৃগণ রামচন্দ্রে করি দর্শন, আরতি করিয়া হন আনন্দে মগন। বিপ্রগণ বহু দ্রব্য করিলেন দান, যা যকগণের পূর্ণ করিলেন কাম। এইরূপে সিংহাসনে বসে বিশ্বপতি, স্বর্গধামে বাদ্য করি অমর সংহতি। দুন্দুবীর বাদ্য বাজে গগন উপরে, গন্ধর্ব কিন্নরগণ সুখে গান করে। অপ্সরারা নৃত্য করি পুলকে মগন, মহানন্দে ভাসে যত ভুরমুনিগণ। সুগ্রীব অঙ্গদ হনুমান বিভীষণ,
ভরতাদি সবে মিলি যত ভাতৃগণ, ব্যজন চামর যত্র ঢাল অসি ধরে, কি শোভা হইল তাহাকে বর্ণিতে পারে। রবি কুল বিভূষণ জানকী জীবন, কামুজিনী দিব্য শোভা করেন ধারণ। নব জলধর তুল্য শোভে কলবর, পরিধান মরিকি বা দিব্য পীতাম্বর। প্রতি অঙ্গে শোভা পায় নানা অলঙ্কার, মুকুট অঙ্গদ আদি বর্ণিব কি আর। সরসীজ সম কিংবা রামের নয়ন, আজ অনুলম্বিত বাহু অতি মনোরম। সুবিশাল বক্ষ কিবা মরি মরি মরি, ধন্য হয় সর্বজননী হারে তোমার তো নয়নে নেহারি। কি বলিব এই শোভা অতি মনোহর, সভাকার অতিশয় নেত্র সুখকর। নানা রূপে স্তব করি যত দেবগণ, আপন আপন ধামে করিলা গমন। চারি বেদ বন্দি দেশে ধারণ করিয়া, উপস্থিত হন রাম সেখানে আসিয়া। সবারই আদর করে রাম দয়াময়, করিলেন স্তব পাঠ বেদ চতুষ্টয়। বেদ দেবগণ করে স্তব পুলকিত মনে, জয় জয় বিশ্বপতি নমামি চরণে। খল দুষ্ট গণে তুমি করিলে নিধন, মরিল তোমার হাতে লঙ্কার রাবণ। দয়াময় দৈত হইয়া তুমি ভূমি নর অবতার, বুঝাইলে ধরণীর দুর্বিষহ ভার। যেজন প্রণত হয় তোমার চরণে, পালন করহ তারে পরম যতনে। দেব দৈত্য নাগ নর সর্ব চরাচর, তোমার অধীন সব হয় হে শক্তিধর। দিবা নিশি ভ্রান্ত হইয়া যত জীবগণ, ভব পথে ভ্রান্ত ভ্রান্ত ভাবে করে বিচরণ। কৃপা দৃষ্টি কর তুমি তাহার উপরে, সর্ব দুঃখ খুঁজে তার এভব সংসারে। অতি দক্ষ তুমি ভব রোগ নিবারণ, মুসবারে কর রক্ষা কৃপা দৃষ্টি দান। জয় জয় কমলাক্ষ জয় জয় জয়, তব পর যুগে বন্দি ওহে দয়াময়। জ্ঞান অভিমানী মত্ত হয় সেই জন, ভক্তি নাহি না মানে সেই দুর্মতি অধম। সংসারের মায়া জালে যেই জন পড়ে, পুনঃ পুনর্জন্ম মৃত্যু আক্রমে তাহারে। সকল বাসনা ত্যাগ করি যেই জন, তোমারও কিঙ্কর হইয়া রহে অনুক্ষণ। তব নাম জপ করে একান্ত অন্তরে, ভবরোগ সেই জনে কহু নাহি ঘরে। ব্রহ্মা রুদ্র সদা তব সেবে যে চরণ, সে পদব্রজ স্পর্শী তরে মুনিগণ। মুনিপত্নী তাহা স্পর্শী উদ্ধার হইল, অহল্যা সে পদ হইতে সুরধুনি জন্মইল। অহর্নিশ ভক্তগণ সে চরণ হেরে, সদা সেবি সেই পদ বাসনা অন্তরে। ভব বৃক্ষ রূপী তুমি ওহে দয়াময়, অব্যক্ত প্রকৃতি প্রভু মূল তার হয়। চারি রূপ তক তার শ্রুতির বিচারে, উদ্ভিজ্জ সেদজ আর অণ্ডজাত পরে। উদ্ভিজ্জ অর্থাৎ ভূমিজাত, সেদজ অর্থাৎ ঘাম হতে সৃষ্ট, অণ্ডজ ডিম হতে সৃষ্ট এবং পরে জরায় উজ অর্থাৎ গর্ভে জাত। এই চারি তক তার, ছয় স্কন্ধ নাম তার শুনো এইবার। জন্ম বৃদ্ধি বিবরণ অস্তিত্ব মরণ, হীন এই ছয় স্কন্ধ আছে নিরূপণ। জন্ম মৃত্যু জন্ম বৃদ্ধি বিবরণ অস্তিত্ব মরণ, ক্ষীণ এই ছয় স্কন্ধ আছে নিরূপণ। পঞ্চবিংশ তত্ত্ব যাহা শাখা তয় তার, পঞ্চবিংশ তত্ত্ব নাম শুনো এইবার। পঞ্চমহাভূত পঞ্চ পরম ইন্দ্রিয়, মন বুদ্ধি চিত্ত আর পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। তন্মাত্র পঞ্চঙ্ক মহত্বত্ব অন্ধকার, এই পঞ্চবিংশ শাখা জানিবে তাহার। এই বৃক্ষের পত্র ফুল বিবিধ বাসনা, সুখ দুঃখ দুই ফল করিবে ধারণা। অবিদ্যা রূপিণী লতা সতত ইহারে, বেষ্টন করিয়া আছে খ্যাত চরাচরে। সেই ভব বৃক্ষরূপী পরমাত্মা মুনি, ওহি দয়াময় তোমা সতত প্রণমী। অনুভব গম্য মাত্র তুমি ভগবান, মনের অগম্য নাদ ব্রহ্ম সনাতন। নির্গুণ বলিয়া কেহ তোমা করে ধ্যান,
সগুণ বলিয়া আমি করি গুণগান। শুভ কর হিত কর তুমি গুণা কর, দয়ার নিধান তুমি করুণা সাগর। এই বর তব পাশে মাগি অনুদিন, কৃপা করি দেও আমি তোমারই জিয়ধীন। ক্রোধ কাম আদি যত আছয় বিকার, সমূলে সে কব সবে যেন করি পরিহার। অনিবার রতি কহে তোমার চরণে, আর কোনো বাঞ্ছা যেন নাহি রহে মনে। এই ভূপে স্তব করি যত শ্রুতিগণ, উপনীত হইল গিয়া ব্রহ্মার ভবন। তখন শঙ্কর আসি রামের গোচর, গদ গদ স্বরে স্তুতি করে অতঃপর। রামেশ্বর বিশ্বপতে জয় জয় রাম, ভব তাপ ভয়াকুলে বৃক্ষ বিরাম। অযোধ্যা ঈশ্বর তুমি দেবের প্রবর, রমনাথ বিভুজনের ঈশ্বর। বিংশ হস্ত দশানন বধকারী তুমি, ধরার পীড়নকারী ওহে চিন্তামণি। ধনুস্বর নিঃসঙ্গাদি শোভে হয় তব করে, মদনের যায় তব প্রপাতে দূরে। মনোজাত কিরাতের কর নিপাতন, দীনজনে কৃপা করি করহ রক্ষণ। বিবরে বিষমে ভ্রমে যত জীবকুল, কৃপা করি দেও তুমি তাহাদিগে কুল। তব পদে অনাদরে করে যেই জন, বহু রোগ বিয়োগাদি শিকরে ভূষণজন। তব পদ প্রদ্যে প্রেম যেই নাহি তরে, মগ্ন হয় সেই ভব সাগর মাঝারে। তব পাদ পদ্ম প্রেম রসে যেই জন, মম নাহি হয় প্রভ বিশ্বে কদাচন। অতি দুঃখী অতি দীন তাহারে জানিবে, নিহত যে জন থাকে সুখ মিলন ভাবে। তব কথা অবলম্বী সদা যেই রয়, প্রিয় সাধু বলি তারে সর্বজন কয়। মুনির মানস পদ্মে তুমি ভ্রমর, তব নাম করি জপ বিভ নিরন্তর। তব পদে এইবর সদা মাগি আমি, তব ভক্তি পাই যেন হে চিন্তামণি। এই রূপে রামগুণ করিয়া বর্ণন, শৈলাসে আনন্দ খেলা গেলা দেব পঞ্চানন। সুগ্রীবাদি কপিগণের স্বদেশে গমন, তারপর প্রভু রাম যত কবিগণে, সুখদ বাসগৃহ দেখানো যতনে। পুরাতনী এই কথা অতীব পাবন, অর্থাৎ ত্রাণকারী। শুনিলে ত্রিবিধ তাপ হয় বিনাশন, ভবদোষ দূর হয় ইহার প্রসাদে। সাধুগণ শুনে ইহা প্রমোদিত চিতে, রাম অভিষেক করে যে জন শ্রবণ। বিরতি বিবেক লাভ করে যেই জন, সকাম ভাবেতে সেই ভক্তি করি শুনে। গান করে কিংবা ইহা প্রমোদিত মনে, বিবিধ বিধানে সুখ পায় যেই জন। অতুল সম্পত্তি পায় অগণিত ধন, দেবের দুর্লভ সুখ তাহা যাহা হয়। এই জন পায় তাহা নাহিক সংশয়, অন্তকাল নরমেদ করি বিসর্জন। রামের পবন ধামে সে করে গমন, মুমুক্ষু যে জন হয় এ ভব সংসারে, অর্থাৎ মুক্তিকামী। বিষয় বিমূঢ় কিংবা দেখা যায় যারে, প্রত্যহ ভক্তিতে যদি সে করে শ্রবণ। অনন্ত সুখেতে সুখী হয় সেই জন, সুবুদ্ধি প্রদাত্রী সেই রাম কথা হয়। ভব দুঃখ বিনাশিনী নাহিক সংশয়, বিরতি বিবেক ভক্তি অতি দৃঢ় করে। তারুণী স্বরূপা মোহ নদীর ভিতরে, অযোধ্যা নগরবাসী মিলিয়া সকলে। প্রত্যহ মঙ্গল ক্রিয়া নানা রূপে করে, রাম পদ পদ্মে নব নব প্রেম হয়। সে পদ সতত সেবে দেব মুনি চয়, বহু বস্ত্র দিলা রাম যত ভিক্ষুগণে। দ্বিজগণ রান লভে আনন্দিত মনে, পরম আনন্দে মগ্ন বানর নিকর। প্রভুর চরণে প্রেম রহে নিরন্তর, কোথা গিয়া দিনরাত্রি যত কত হইয়া যায়, তাহার কিছুই কেহ জানিতে না পায়। এই রূপে অর্ধবর্ষ বিগত হইল, নিজ গৃহ কোথা যেন সকলে ভুলিল।
পরদ্রোহ সাধু মনে যথা নাহি ওঠে। পরদ্রোহ অর্থাৎ জ্ঞানীর অন্যের প্রতি হিংসা, গৃহ কথা তথা নাহি উঠে চিত্রপটে। ডাকালেন তবে রাম যত মিত্রগণে, সাদরে সবাই আসি প্রণমে চরণে। বসেতে বসান রাম মিত্র সভাকারে, প্রেম পুত্র মনে চাহি বলেন সাদরে। যে রূপ করিলে সবে আমারও সেবন, সম্মুখে কেমনে তাহা করিব কীর্তন। আমারও পরম প্রিয় তোমরা সকলে, আমারও লাগিয়া সুখ গৃহ সুখেতে তাজিলে। অযোধ্যায় মোর যত আত্মপরিচন, তোমাদের সমপ্রিয় নহে কোনো জন। সেবক সবার প্রিয় হয় এ সংসারে, এই নীতি আছে খ্যাত বিশ্ব চরাচরে। ভক্তের উপরে মোর প্রেম অতি হয়, ভক্তের সমান কেহ নাহিক নিশ্চয়। এখন আমার বাক্য শুনো মিত্রগণ, নিজ নিজ গৃহে সেবে করহ গমন। নিয়ত ভজনা সবে করিবে আমারে, সর্বগত হইয়া আমি জানিবে অন্তরে। সকলের হিতকারী আমি নিরন্তর, যতনে রাখিবে প্রেম আমার উপর। প্রভুর এতেক বাক্য করিয়া শ্রবণ, দেহে গেহ সবে যেন হয় বিস্মরণ। অনিমেষে চাহি রহে করি জোড় কর, কিছু না বলিতে পারে বিহ্বল অন্তর। তাহাদিকে মহাপ্রেমে নিমগ্ন হিরিয়া, বহুদান দেন রাম বিশেষে বর্ণিয়া। কোনো কথা কারো মুখে কিছু নাহি সরে, প্রভুর চরণ পদ্ম বার বার হেরে। তখনও আনন প্রভু বস্ত্র বিভূষণ, বহুমূল্য দিব্য সব অতি মনোরম। যতনে পরাণ তাহা সুগ্রীবে প্রথমে, ভরত নিজেরও হাতে প্রমোদিত মনে। প্রভুর আদেশ পরে লইয়া লক্ষণ, পরালেন বিভূষণী বসন ভূষণ। অচল হইয়া বসি অবঙ্গদ রাখিল, মহাপ্রেম বুঝি রাম কিছু না কহিল। নল নীল জাম্ভুমান প্রাণর নিকরে, পরাণ ভূষণ বস্ত্র রাম নিজ করে। রাম মূর্তি সিধি মাঝে করিয়া স্থাপন, রাম পদে প্রণমিলা চলে সর্বজন। তখন অঙ্গদ উঠি মাথা নত করি, সজ্জল লোচন নিজ দুই হাত জুড়ি। মধুর বচনে করে করিয়া বিনয়, প্রেম রসে এই বাক্য সিঞ্চিত নিশ্চয়। অর্থাৎ ভিজানো দয়াময় সুখ সিন্ধু করাহ শ্রবণ, দিনের উপর দয়া তব অনুক্ষণ। দুঃখিত জনের বন্ধু তুমি রঘুপতি, চরাচরপতি তুমি অগতির গতি। অন্তিম কালেতে পিতা তোমার চরণে, সমর্পণ করে মোরে প্রমোদিত মনে। দীনজন বন্ধু তুমি ওহে দয়াময়, প্রতিশ্রুতি কর রক্ষা হইয়া সদয়। ভক্তিহিতকারী তুমি সর্বজন জানে, মোরে নাহি ত্যাগ করো এই ভিক্ষা চরণে। প্রভু বল পিতা বল মাতা বল আর, গুরু বল তুমি প্রভু সকলই আমার। তব পাদ পদ্মতে জিও হে ভগবান, কোথায় যাইব বলো আমি গো এখন। বিচার করিয়া তুমি বলহ আমারে, কি কাজ গৃহেতে আমি তেজিয়া প্রভুরে। বল নাই বুদ্ধি নাই আমি তো অজ্ঞান, তোমার নিকটে রাখো হে ভগবান। মৃত্যুতুল্য গৃহকাজ করিব সকল, এরিব সতত তব চরণ কমল। সংসার ও সাগর প্রভু তরিব সুখেতে, এই ভিক্ষা মাগি তব চরণ যুগেতে। এত বলি প্রভুপাদ করিয়া ধারণ, বলে প্রভু মোরে ত্যাগ না কর এখন। অঙ্গদের প্রেম গর্ভ শোচন শুনিয়া, করুণা সাগর রাম তাহারে তুলিয়া। নিজ বক্ষে আলিঙ্গন করে বারবার, পদ্ম নেত্রে অনন্দাশ্রু বহে অনিবার। নিজ কণ্ঠ মালা খুলি দিলেন গলায়, বসন ভূষণ তারে আনন্দে সাজায়। তারপর রামারূপ নানারূপ প্রবোধ বচনে, বুঝালেন দয়াময় লালির নন্দরে। এই রূপ শান্ত করে দিলেন বিদায়, রামের আদেশে তিন ভাই রং সঙ্গে যায়। ভরত শত্রুঘ্ন আর সুবীর লক্ষণ, অঙ্গদের সঙ্গে যান এই তিনজন। মহাপ্রেম পরিপূর্ণ অঙ্গদ অন্তরে, রামের নেহারে পুনঃ পুনঃ ফিরে ফিরে। অঙ্গ অষ্টঙ্গে পুনঃ পুনঃ করয়ে প্রণাম,
ভাবি যদি থাকিবারে কহে ভগবান। রামের মধুর বাক্য দৃষ্টি আর গতি, সরি সরি বালিসুত অতি দুঃখমতি। রামের চরণ হৃদে করিয়া ধারণ, ধীরে ধীরে যায় চলি বালির নন্দন। কপিগণে সমাদরে করিয়া বিদায়, ভাতৃ ভরত ফিরি আসে পুনরায়। সুগ্রীবের পদপাদ করিয়া ধারণ, বিনয় বচনে কহে পবন নন্দন। দিন 10 রাম পদে সে বিবযতনে, তারপরে যাব পুনঃ তোমার সদনে। এই অনুমতি মোরে দাও কপিপতি, শুনিয়া সুগ্রীব কহে শুনহ সুমতি। পুণ্যশীল তব সম আর কেহ নাই, সুখ সেবা কর গিয়া শ্রীরামের ঠাই। এত বলি কপিরাজ করিল প্রস্থান, অঙ্গদ হনুরে কহে শুনমতি মান। সাষ্টাঙ্গ প্রণাম মোরে দিও শ্রীরামেরে, বিনয় জানাও গিয়া প্রভুর গোচরে। এত বলি চলি গেল অঙ্গদ সুমতি, উপাসে ফিরি পুনঃ আসিল মারুতি। অঙ্গদের প্রেম কথা করিলা বর্ণন, শুনিয়া আনন্দে প্রভু হয়েন মগন। শ্রীরামের চিত্ত বুঝে হেন ক্ষণ জন, তখন কঠোর যেন বজ্রেন নূতন। আবার কখন যেন কুসুম কোমল, কে বুঝিতে পারে ইহা শক্তিকার বল। তারপর গুহকের করি সম্বোধন, দিলেন শ্রীরাম কত বসন ভূষণ। বলিলেন যাও এবে আপনার ঘরে, হৃদয় মন্দির সদা সরিও আমারে। কায় মন বাক্য মোরে করিও শরণ, প্রিয় সখা তুমি মোর ভরত যেমন। মাঝে মাঝে আগমন করি সেই স্থানে, করিবে সাক্ষাৎ সখে আমাদের সনে। রামের এতেক বাক্য করিয়া শ্রবণ, তাহার চরণ পড়ে নিষাদ রাজন। অষ্টনীর নেত্র যুগ ভাসিতে লাগিল, প্রভুপদ হৃদে ধরি স্বগৃহে চলিল। আপন পুরীতে আসি নিষাদ রাজন, প্রভুর চরিত্র সবে করায় শ্রবণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন রাম রাজ্যের মহিমা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মার নাম।